এই মুহূর্তে আমরা একটা তাজা বোয়াল, একেবারে লোকাল অঞ্চলে পাওয়া অনেক বোয়াল মাছ, এত বড় ছিল, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের। আমরা রান্না করবো পানি, তেলের পরিবর্তে পানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানিটা গরম হচ্ছে। আমরা আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। আমার বড় বোন হেল্প করবে, আসলে কতটুকু দিবে ওর টেস্ট মতো আমি রান্না করবো। ঠিক আছে, আরো মনে দিব। পেঁয়াজ আর মরিচ দেওয়া হলো, আমি লবণ দেবো এখন। আমরা নাড়তে পারি, দেখি কি অবস্থা। এটা নাড়া হচ্ছে। হ্যাঁ, এই যে লবণ দিল, আমরা লবণ অ্যাড করলাম আর কি। তুমি লবণ, মরিচ, হলুদ আর কি জিরা, এটা হলুদ দেওয়া হলো আমাদের লোকাল টেস্ট মতো আর এক্সপিরিয়েন্স অনুসারে। একেবারে মাছ মশলা একসাথে মিক্সড করে তারপরে বসিয়ে দিই। তো এখন আমরা কি করবো, আমি হাত ব্যবহার করতে পারি, আসলে এখানে ছিটতে আসতে পারে ঢেলে দিলে। হ্যাঁ, এই হলো আমাদের মাছ, এতটুকুই মাছ 1 কেজি হবে নাকি? হাত এই হলো আমাদের মাছ বসানো হয়ে গেল। এবার দেখুন মাছও একটু কষানো হচ্ছে। যখন একটু কষানো শেষ, আমরা পর্যাপ্ত ঝোল দিব, পানি অ্যাড করবো। এর পরবর্তীতে 15 মিনিট, অ্যাপ্রক্সিমেটলি 15 মিনিটে হয়ে যায়, ডিপেন্ডিং অন আপনার এই জাল দেওয়া হচ্ছে এর টেম্পারেচার কত, তার উপর ভিত্তি করে। আমরা যেটা করবো, চেক করবো। সেই হলো আমাদের কষানো শেষ। আমরা এখন ঝোল দিব। আমরা ঝোল করি। তো গ্রামে মাটির চুলায় কাঠের আগুনে রান্নার মজা আলাদা। এই আমার মনে হয় এই আগুনের তাপমাত্রা অনেক বেশি, অনেক বেশি। গ্যাস ওভেন, রাইট? সো গ্যাস ওভেন সো আমি যখন বলি 15 মিনিটস, অ্যাকচুয়ালি ইট ডাজন্ট টেক 15 মিনিটস, ইটস লাইক 10 মিনিটস ইজ ডান। বাট গ্যাসের চুলা যখন রান্না করি, সেখানে দরকার হয় 20 মিনিটস টু more than 20 মিনিটস। সো এইটুকু ঝোল দিলাম। এখন ঢেকে দিব for 10 মিনিটস। জাল টান দিতে হবে এখন কমানোর জন্য। আমেরিকার রান্না আর কাউনহোলা গ্রামের রান্না মধ্যে বেসিক পার্থক্য হলো লবণ দেখছি, খুব ভালো হয়েছে, পারফেক্ট। এইগুলো আমাদের বোয়াল মাছ, ইংরেজি নাম কি আলাদা জানা।